পূর্ণিমার প্রভাবে ভোলা জেলায় গত কয়েকদিন ধরে থেমে থেমে বৃষ্টি ও অস্বাভাবিক জোয়ারে মেঘনা নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে জেলার নিম্নাঞ্চল ও বেড়িবাঁধের বাইরের এলাকা প্লাবিত হয়েছে। এতে অন্তত 25 গ্রামের অর্ধলক্ষাধিক মানুষ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে চরফ্যাশন উপজেলার ঢালচর, চর নিজাম, মুজিবনগর, মনপুরার কাজিরচর এবং সদরের মেঘনা নদীর তীরবর্তী এলাকার শত শত একর জমির ফসল ও পুকুরের মাছ জোয়ারের পানিতে ভেসে গেছে। শনিবার 13 আগস্ট বিকেলে ভোলার মেঘনা নদীর পানি বিপদসীমার 91 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হয়েছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। পানি উন্নয়ন বোর্ড ভোলা 1-এর নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ হাসানুজ্জামান জানিয়েছেন, এ মৌসুমে ভোলায় সর্বোচ্চ জোয়ার প্রবাহিত হচ্ছে, তাই তাদের নিয়মিত মনিটরিং রয়েছে। বাঁধের যে সমস্ত জায়গায় ঝুঁকিপূর্ণ মনে করেছেন সে সমস্ত জায়গায় বালু ভর্তি জিও ব্যাগ দিয়ে মেরামত করা হচ্ছে। দর্শক, আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন BDRX নিউজে। এর সাথে আমাদের ফেসবুক পেজটিতেও ফলো করে দিতে পারেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।